আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি আলু বেগুনের ঘন্ট মাসকলাইয়ের বড়ি দিয়ে। রেসিপিটার জন্য আমাদের প্রথমেই যেটা লাগছে তা হচ্ছে মাসকলাইয়ের বড়ি। যে পরিমাণ আলু আর বেগুন নেবেন তার সাথে মাসকলাইয়ের বড়ি নিয়ে নেবেন আপনাদের পরিমাণ অনুযায়ী। আমি এখানে গোল বেগুনটা ইউজ করেছি, লম্বা বেগুন না। আর আলুটার ছিলকা না ফেলেই ছিলকা সহভাবে কেটে নিয়েছি। আমি এখন আলু বেগুনটা ধুয়ে নিয়েছি। আলু বেগুনের মধ্যেই আমরা পেঁয়াজ কুচি দিয়ে নিব, তার মধ্যে কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে নিতে হবে। তার সাথে দিয়ে নেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া। আমরা এই তরকারিটা মেখে বসাবো। এই সবগুলো উপকরণ দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমরা বেগুনটা মেখে নেব। এখানে আমরা এই মাখার মধ্যে অল্প পরিমাণ তেল দিব, কারণ আমাদের মাসকলাইয়ের বড়িটা ভাজতে আবার তেল দিতে হবে। এই জন্য যদি আমরা এখানেও একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিই, আবার মাসকলাইয়ের বড়ি যেহেতু আমরা তেল দিয়ে ভাজবো সেহেতু তরকারিটা অনেক পরিমাণ তেল হয়ে যাবে। তাই আমরা এখানে পরিমাণটা অল্প দিয়ে নিব তেলের। আর আমরা এখানে আবার রসুন বাটাটাও দিয়ে নিয়েছিলাম। এখন আমরা ভালো মতো বেগুন আলু সব মেখে একটা কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে। আমরা এখানে আলু বেগুনটা সেদ্ধ হওয়া পর্যন্ত বারবার ঢেকে নেড়ে চেড়ে রান্না করে নেব। এই যে দেখুন, আমার প্রায় বেগুনটা সেদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা মাসকলাইয়ের বড়িটা এভাবে হাত দিয়ে ভেঙে নেব। একদম গুঁড়া না, হালকা হালকা একটু ভেঙে নেব। এখন আমরা মাসকলাইয়ের বড়িটা ভেঙে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিব। আর তেলটা গরম হয়ে গেলে আমরা মাসকলাইয়ের বড়িগুলো সব দিয়ে নেব। এইভাবে আমরা মাসকলাইয়ের বড়িটা ভালো মতো উল্টে পাল্টে ভেজে নেব। মাসকলাইয়ের বড়িটা যতক্ষণ পর্যন্ত না লাল কালার হবে ততক্ষণ পর্যন্ত আমরা ভেজে নেব। আপনারা দেখতে থাকুন যে বড়িটার কালারটা কীরকম হওয়া পর্যন্ত ভাজবেন। এই যে দেখুন, মাসকলাইয়ের বড়িটা এইরকম হয়ে গিয়েছে। এখন এই বড়িটার মধ্যে আমরা আলু বেগুনের যে তরকারিটা ছিল এটা ঢেলে দেব। এখন এটাকে আবার একটু ঢেকে দেব, কারণ মাসকলাইয়ের বড়িটা ভাজা হলেও এখনও কিন্তু সেদ্ধ হয়নি। এখন মাসকলাইয়ের বড়িটা সেদ্ধ হওয়ার জন্য এরকম ঢেকে দিয়ে নেড়ে চেড়ে নিব। মাসকলাইয়ের বড়িটা যখন সেদ্ধ হয়ে যাবে আর এই তরকারিটা যখন একটু মাখা মাখা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা রান্না করব। এই যে দেখুন, আমাদের মাসকলাইয়ের বড়ির তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই আমার ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন।